এগুলো সব রিয়েল প্রাণী। আচ্ছা এটা কিভাবে প্রিজার্ভ করছে জানো না? ওরে আল্লাহ, Which animal is it? I don't know. Then they should put the name. এটা কি? ও অনেকগুলো পাহাড়। Barbarian. This is Barbarian. So did you see how the pizza? এই জায়গাটার কথা বলো, এটা কোন জায়গা? So this is a museum. বাংলায়। আমরা মাউন্টেন তাকাও ভিজিট করার পরে আমরা ব্যাক করতেছি, তখন আমরা দেখলাম যে রাস্তার পাশে একটা মিউজিয়াম, এটা মাউন্টেন তাকাও মিউজিয়াম, এটা হচ্ছে 599 নেচার মিউজিয়াম। কিন্তু আমরা ভাবছি হয়তো তেমন কিছু থাকবে না, ঢুকার পর দেখলাম অনেক মজার মজার জিনিস আছে এখানে। মানে এদের মানে পুরো বায়োডাইভার্সিটি এই মাউন্টেন তাকাওতে যা কিছু আছে, অ্যানিমেল, ইনসেক্ট, প্ল্যান্ট, সব কিছুর ইনফরমেশন এখানে আছে। এটা কি জানো? কি? রাইনোসেরাস বিটেল, নারিকেল গাছের উপরে থাকে। প্রজাপতিগুলো দেখো, এগুলো সব রিয়েল না? মানে জাস্ট হার্বেরিয়াম এগুলো। তোমরা অ্যালবাম বানাইছো না? আমরা পোকার প্রাণীর অ্যালবাম করিনি, আমরা শুধু গাছের অ্যালবাম করছি। আমরা এটা রিয়েল, এগুলো একেবারে রিয়েল, 100% ন্যাচারাল। মন চাচ্ছে এইখানে সেরকি বসায় দিয়ে ছবি তুলি। সেল তো এই দেখো, সেল তো না, বাচ্চাদের জন্য। হ্যাঁ, আমরা বক্স করছিলাম এরকম। পিন্ডিয়া কেটে না? এই যে এটা হচ্ছে ঝিঝি পোকা, এগুলো ঝিঝি পোকা, এগুলোই শব্দ করে বড় বড়। এটাই হচ্ছে চেরি ফুল, সাকুরা। Here, but after 5, almost after 3 minutes, it's finished. You take a video? If you wanted to buy some kind of mountain taco souvenir, you go there. They have the mountain taco souvenir. হ্যাঁ, এটা ভাবতেই অবাক লাগে যে সব রিয়েল এগুলো। ইভেন ব্যাঙও আছে জানো, ব্যাঙও ইয়ে করে রাখছে। হ্যাঁ, ওই যে কোনায় এই যেটা রিয়েল মাছ। মাশরুম না, মাশরুম মনে হয় ইয়ে করছে না, একদম কালো, দেখো কালো, এটা তো তোমার রিয়েল ফিল করানোর জন্য করছে মনে হয়। মাশরুম কিরকম কালার আছে? হ্যাঁ, মাশরুমের কত ধরনের কালার আছে। মাশরুম আমি তাহলে এই কালারের মাশরুম দেখিনি কখনো। আমি কত কালার
প্রকারের মাশরুম আছে চিন্তা করতে হবে না। তুমি তো আমাকে দেখাওনি কখনো। আসলে ঠিক আছে। আচ্ছা সুবিনিয়ার কোথায়?